ତାହେଲେ ଆମେ କଣ ପଢିବା, ଏୟାର ପଲ୍ୟୁସନ ଅ ହିଡେନ ମେନାସ। ମେନାସ ମାନେ କଣ ମତେ କହ। ମେନାସ ମାନେ ଧମକ ବା ଭୟ। ଗୋଟେ ଥ୍ରେଟନିଂ, ରାଇଟ, ଆମ ପାଇଁ ଗୋଟେ ବିପଦ ଆଗାମୀ ଦିନରେ, ବୁଝିହେଲା। ଆଜ୍ଞା। ହିଡେନ ମାନେ ଲୁକାୟିତ, ଲୁଚିକ ଅବସ୍ଥାରେ ଥିବା। ହାଜ୍ ଇଟ୍ ଏଭର୍ ହାପେନ୍ ଟୁ ୟୁ ଦ୍ୟାଟ୍ ହ୍ୱେନ୍ ୟୁ କମ୍ ବ୍ୟାକ୍ ହୋମ୍ ଫ୍ରମ୍ ଆଉଟସାଇଡ୍ ୟୁ ହାଭ୍ ଅ ରନିଂ ନୋଜ୍ ଅର୍ ୟୁ କିପ୍ ଅନ୍ କଫିଂ। କେବେ ତୁମ ସହିତ ଏମିତି ହୋଇଛି କି ଯେତେବେଳେ ତମେ ବାହାରୁ ଆସିଲ, ୟୁ କେମ୍ ବ୍ୟାକ୍ ହୋମ୍ ଫ୍ରମ୍ ଆଉଟସାଇଡ୍, ୟୁ ହାଭ୍ ଅ ରନିଂ ନୋଜ୍ ଅର୍ ୟୁ କିପ୍ ଅନ୍ କଫିଂ। ତମ ମାନେ ତମ ନାକରେ, ତମେ ନାକ ସୁଡ଼ୁବୁଡ଼ୁ ହଉଛି ବା ତମର କଣ, ତମେ କାଶୁ, କିପ୍ ଅନ୍ କଫିଂ ମାନେ କାଶୁଛ, ରନିଂ ନୋଜ୍ ମାନେ ନାକ ଇଏ ହବା, ନାକରେ ପାଣି ଆସିବା। ହାଭ୍ ରେନ୍ ଡ୍ରପ୍ସ ଏଭର୍ ଟେଷ୍ଟେଡ୍ ସୋର୍, କେତେବେଳେ ତମ ଏରିଆରେ କେବେ ରେନ୍ ଡ୍ରପ୍, ରେନ୍ ଡ୍ରପ୍ ମାନେ ବର୍ଷା ପାଣି, ତମ ଏରିଆରେ ସୋର୍ ଲାଗିଛି କି, ଅସ୍ୱାଭାବିକ ଲାଗିଛି କି, ଅଲଗା ପ୍ରକାର ଲାଗିଛି କି, ଖଟା ଟାଇପ୍ର, ଅମ୍ଳ ଟାଇପ୍ର ଲାଗିଛି କି। ହ୍ୱେନ୍ ୟୁ ଆର୍ ଅନ୍ ପବ୍ଲିକ ରୋଡ୍ସ ୟୁ ଇନହେଲ୍ ଏ ଲଟ୍ ଅଫ୍ ପଲ୍ୟୁଟେଡ୍ ଏୟାର ଆଣ୍ଡ ୟୁ ଫିଲ୍ ଅନଇଜି। ଯେତେବେଳେ ଆମେମାନେ ପବ୍ଲିକ ମାନେ ସରକାରୀ, କିନ୍ତୁ ଏଠି ହେବ ମାନେ ସର୍ବସାଧାରଣ, ସର୍ବସାଧାରଣ ରାସ୍ତାରେ ଆମେ ଯେତେବେଳେ ଯାଆନ୍ତି ସେ ସମୟରେ ଆମେ ଇନହେଲ୍, ଇନହେଲ୍ କରିବା ମାନେ ନିଶ୍ୱାସ ନବା, ନିଶ୍ୱାସରେ କ'ଣ କରେ ନା, ଏ ଲଟ୍ ଅଫ୍ ପଲ୍ୟୁଟେଡ୍ ଏୟାର, ପ୍ରଦୂଷିତ ବାୟୁ ଆମେ କ'ଣ କରିଥାନ୍ତି ନା ନିଶ୍ୱାସରେ ନେଇଥାନ୍ତି, ନିଶ୍ୱାସ ପ୍ରଶ୍ୱାସରେ ନେଇଥାନ୍ତି। ମେନି ଫ୍ୟାକ୍ଟର୍ସ କଣ୍ଟ୍ରିବ୍ୟୁଟ୍ ଟୁ ଦିସ୍ ଏୟାର ଗେଟିଂ ପଲ୍ୟୁଟେଡ୍। ଅନେକ କାରଣ ଅଛି, ଫ୍ୟାକ୍ଟର୍ସ ମାନେ କାରଣ ଅଛି, ଅନେକ କାରଣ କଣ୍ଟ୍ରିବ୍ୟୁଟ୍ କରିଥାଏ ବା ସାହାଯ୍ୟ କରିଥାଏ କ'ଣ କରିବା ପାଇଁ ନା, ଏୟାର କୁ ପଲ୍ୟୁସନ୍ କରିବା ପାଇଁ ବା ପ୍ରଦୂଷିତ କରିବା ପାଇଁ ଅନେକ ଗୁଡ଼ିଏ କାରଣ ଅଛି। ଏୟାର ପଲ୍ୟୁସନ୍ ଇଜ୍ ଏ ହିଡେନ୍ ମିନାସ୍ ଆଣ୍ଡ ପୋଜେସ୍ ଗ୍ରେଟ୍ ଥ୍ରେଟ୍ ଟୁ ମ୍ୟାନ୍କାଇଣ୍ଡ ଇନ୍ ଦ ଫ୍ୟୁଚର। ଏଇ ଯୋଉ ବାୟୁ ପ୍ରଦୂଷଣ, ଏହା ହେଉଛି ଗୋଟେ ଲୁକାୟିତ ମିନାସ୍ ବା ଥ୍ରେଟ୍ ଆମ ପାଇଁ, ଆଉ ଯୋଉଟାକି କ'ଣ କରୁଛି, ପୋଜେସ୍, ପୋଜେସ୍ ମାନେ ସୃଷ୍ଟି କରିବା, ତିଆରି କରିବା, ଗ୍ରେଟେଷ୍ଟ ଥ୍ରେଟ୍, ବହୁତ ବଡ଼ ବିପଦ ବା ଧମକ ଆମକୁ ତିଆରି କରୁଛି, କାହା ପାଇଁ, ଟୁ ମ୍ୟାନ୍କାଇଣ୍ଡ ବା ମାନବ ସମାଜ ପାଇଁ, ଇନ୍ ଦ ଫ୍ୟୁଚର ଭବିଷ୍ୟତରେ। ଲେଟ୍ ଅସ୍ ରିଡ୍ ଦ ଫଲୋଇଂ ପିସ୍ ଆଣ୍ଡ ଥିଙ୍କ ଅଫ୍ ୱେଜ୍ ଇନ୍ ୱିଚ୍ ୱି କ୍ୟାନ୍ ଆସ୍ୟୋର୍ ୱି କ୍ୟାନ୍ ବ୍ରେଥ୍ କ୍ଲିନ୍ ଏୟାର, କ୍ଲିନ୍ ଆଣ୍ଡ ପିଓର ଏୟାର। ତାହେଲେ ଚାଲ ପଢିବା ଆଉ ଆଣ୍ଡ ଥିଙ୍କ ଅଫ୍ ୱେଜ୍, ଆଉ ବାଟ ବାହାର କରିବା କେମିତି ଆମେ ଆସ୍ୟୋର୍ କରିବା, ନିଶ୍ଚିତ ହେବା, ଏନ୍ସିଓର କରିବା, ଏଠି ଏନ୍ସିଓର, ENSUR, ଏନ୍ସିଓର କରିବା ବା ନିଶ୍ଚିତ ହେବା କ'ଣ ନା, ୱି କ୍ୟାନ୍ ବ୍ରେଥ୍ କ୍ଲିନ୍ ଆଣ୍ଡ ପିଓର ଏୟାର, ଆମେ ନିଶ୍ୱାସ ପ୍ରଶ୍ୱାସରେ କ୍ଲିନ୍, ସଫା, ପିଓର, ନିର୍ମଳ, ସଫା ସୁତୁରା ଏୟାର ଆମେ କେମିତି ନିଶ୍ୱାସ ପ୍ରଶ୍ୱାସରେ ନେବା। ଦ ଟେଷ୍ଟକୁ ଯିବା, ବୁଝିହେଲା ଏଲି ଦିନଟା। ଆଜ୍ଞା। No one can forget one of the most tragic industrial accidents that occurred at Bhopal on 3rd December 1984. December 3, 1984, ଭୋପାଳ ରେ ଗୋଟେ ଇଣ୍ଡଷ୍ଟ୍ରିଆଲ ଆକ୍ସିଡେଣ୍ଟ ଘଟିଥିଲା, ଗୋଟିଏ ଶିଳ୍ପଜନିତ ଦୁର୍ଘଟଣା ବା ଗୋଟେ ଶିଳ୍ପ, ଧର ଟାଟା ଷ୍ଟିଲ ହଉଛି, ଟାଟା ଷ୍ଟିଲ ଗୋଟେ ଦୁର୍ଘଟଣା ଘଟିଲା, ଏଇଟାକୁ ଇଣ୍ଡଷ୍ଟ୍ରିଆଲ ଆକ୍ସିଡେଣ୍ଟ କୁହାଯାଏ। 1984 ମସିହାରେ December 3 ଭୋପାଳରେ ଘଟିଥିବା ଶିଳ୍ପଜନିତ ଦୁର୍ଘଟଣାକୁ କେହି ଭୁଲି ପାରିବେ ନାହିଁ। ଭୋପାଳ କୋଉଠି ନା, MP ର ରାଜଧାନୀ, ମଧ୍ୟପ୍ରଦେଶର ରାଜଧାନୀ ଭୋପାଳରେ ଘଟିଥିବା କ'ଣ, ଏଇ ଯୋଉ ଦୁଃଖଦାୟକ, କ'ଣ ଟ୍ରାଜିକ ମାନେ ଦୁଃଖଦାୟକ, ଇଣ୍ଡଷ୍ଟ୍ରିଆଲ ଆକ୍ସିଡେଣ୍ଟ ମାନେ ଶିଳ୍ପଜନିତ ଦୁର୍ଘଟଣା, ଆକୁ କେହି ଭୁଲି ପାରିବେ ନାହିଁ। ଡେଡ୍ଲି ଗ୍ୟାସ୍
from a chemical plant operated by Union Carbide escaped into the atmosphere, killing over 4,000 local residents and rendering blind and crippling a large section of the city's surviving population. তাহলে কোন ঘটলা ঘটনাটি ভোপাল রে কোন কারখানা না কোন থিলা না ইউনিয়ন কার্বাইড কারখানা দ্বারা কার্যক্ষম এক কেমিক্যাল প্লান্ট বা রাসায়নিক কারখানার নির্গত বা বাহার কোন না কোন বাহুচি না বিষাক্ত ও মারাত্মক গ্যাস কোন কলা আটমোসফিয়ার কু গলা বায়ুমণ্ডল ভিতরক প্রবেশ কলা যাহাদ্বারা 4,000 স্থানীয় অধিবাসী কোন কলে মৃত্যুমুখরে পড়লে বা প্রাণত্যাগ কলে আউ সহরর ভোপালর অধিকাংশ যে বঞ্চি যাইথিবা লোক বা নাগরিক অন্ধ আউ অক্ষম হয়ে গলে বুঝিবেলা তাহলে এতে কষ্ট হওয়ার কোন ইউনিয়ন কার্বাইড হচ্ছে এক সংস্থার না সেই প্লান্টর না সেই শিল্পর না আটমোসফিয়ার হেলা কোন আটমোসফিয়ার মানে হ্যাঁ ওকে তারপরে ভেরি গুড ক্রিপলিং ক্রিপলিং মানে কোন যে ছোটা লোক বা বিকলাঙ্গ বাস মু যে কহিলি বর্তমান সেইটা ডেডলি হেলা মারাত্মক প্লান্ট হেলা কারখানা ইউনিয়ন কার্বাইড হেলা সে যে অবস্থিত যে কারখানার না এসকেপ মানে খসি যা রেন্ডরিং মানে ছাড়িবা বুঝিলা লিভিং বা ছাড়িবা ক্রিপলিং মানে অকর্ম করি দেবা অকর্মণ্য কোন সর্ভাইভিং মানে বঞ্চি রই যাইতিবা বুঝিলা নট অনলি ভোপাল বট নাও এভরি সিটি এভরি টাউন এভরি কর্নার অফ দ্য আর্থ ইজ ফেসিং সচ এ ক্রুশিয়াল প্রবলেম খালি ভোপাল নুহে আজিকা দিনরে প্রত্যেক সিটি প্রত্যেক টাউন প্রতি আর্থর পৃথিবীর প্রতি কোণ অনুকোণরে কোন হচ্ছে লোক মানে কোন হচ্ছে না ফেসিং সচ এ ক্রুশিয়াল প্রবলেম এই ভলিয়া ক্রুশিয়াল গুরুত্বপূর্ণ প্রবলেম সমস্যা লোকমানে ফেস করুছন্তি এভরিডে এভরি মোমেন্ট উই ব্রেথ পলিউটেড এয়ার অ্যান্ড মে বিকম অ ভিকটিম অফ এয়ার পলিউশন প্রতিদিন প্রতিক্ষণ আমি মানে নিঃশ্বাস প্রশ্বাসরে বা শ্বাসক্রিয়ারে কোন করছন্তি পলিউটেড এয়ার প্রদূষিত বায়ুকু আমি কোন করছন্তি ইনহেল করুছন্তি নৌছন্তি ভিতরকু আউ ভিকটিম হউছন্তি পীড়িত হউছন্তি বা শিকার গ্রস্ত হউছন্তি কাহার কাহার ভিকটিম অফ এয়ার পলিউশন আমি মানে বায়ু প্রদূষণর শিকার হেউ ঠিক আছে নেক্সট যা অ ম্যান ক্যান লিভ উইদাউট ফুড ফর এ মন্থ উইদাউট ওয়াটার ফর টু অর থ্রি ডেজ বট ই ক্যানট লিভ উইদাউট ব্রেথিং ইভেন ফর অ মিনিট গোটে মানুষ বা জনে লোক খাদ্য বিনা কেতে দিন বঞ্চি পারিব গোটে মাস যায় বঞ্চি পারিব জল বিনা দুই রু তিন দিন রহি পারিব কিন্তু নিঃশ্বাস বিনা গোটিয়ে মোমেন্ট বা গোটিয়ে সেকেন্ড বা গোটিয়ে মুহূর্ত রহি পারিব নাহি গোটে মিনিট পাই মধ্যে যে তোমার নাকি কি চাপি দেব তুমি বঞ্চি পারিব নাহি ইট ইজ এস্টিমেটেড দ্যাট অ্যান আভারেজ অ্যাডাল্ট এক্সচেঞ্জেস 15 কেজি অফ এয়ার আ ডে ইন কম্পারিজন টু অ্যাবাউট 1.5 কেজি অফ দ্য ফুড কনজিউম অ্যান্ড 2.5 কেজি অফ ওয়াটার ইনটেক এস্টিমেট করা যাইছে মানে হিসাব করা যাইছে এহা হিসাব করা যাইছে কি জনে প্রাপ্ত বয়স্ক ব্যক্তি মানে 18 বর্ষ ঊর্ধ্ব ব্যক্তি দিনকু খাউথুবা 1.5 কেজি খাদ্য খাইব 2.5 কেজি জল গ্রহণ করিব কিন্তু 15 কেজি বায়ু অদল বদল করতে তাহলে সবুঠ অধিক সে কোণ খরচ করতে সবুঠ অধিক কোণ কনজ্যুম করতে এয়ার ইনটেক ভিতরকু বা নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে পর ডে কোশ্চিন আসব 15 কেজি এয়ার তাকে দিনকু দরকার
দেড় কেজি খাদ্য দরকার, আউ অড়াই কেজি বা অড়াই লিটর কোন দরকার, পানি দরকার। ইট ইজ ওবিয়াস দ্যাট দ্য কোয়ান্টম অফ পলিউটান্স দ্যাট এন্টার আওয়ার বডি থ্রু রেসপিরেশন উড বি ম্যানিফোল্ড ইন কম্পারিজন টু দোজ টেকেন ইন থ্রু পলিউটেড ওয়াটার অর কন্টামিনেটেড ফুড। তাহলে ইট ইজ ওবিয়াস, ওবিয়াস মানে একটু স্পষ্ট, যে স্পষ্ট দ্যাট দ্য কোয়ান্টম অফ পলিউটান্স শ্বাসক্রিয়া মাধ্যমে আমার শরীর মধ্যে প্রবেশ করুবা, কোয়ান্টম মানে পরিমাণ, পলিউটান মানে প্রদূষক, প্রদূষক যে জিনিস প্রদূষণ করে থাকে, যেতিকি পরিমাণর প্রদূষক শ্বাসক্রিয়া মাধ্যমে আমার শরীরের এন্টার আওয়ার বডি থ্রু রেসপিরেশন, রেসপিরেশন মানে শ্বাসক্রিয়া, উড বি ম্যানিফোল্ড ইন কম্পারিজন টু দোজ টেকেন ইন থ্রু পলিউটেড এয়ার অর কন্টামিনেটেড ফুড। পলিউটেড এয়ার দূষিত জল হোক বা দূষিত খাদ্য হোক, কন্টামিনেটেড মানে দূষিত খাদ্য, এহা তুলনারে ম্যানিফোল্ড মানে বহু গুণ কোন, এথু স্পষ্ট যে মানুষ শ্বাস প্রক্রিয়া মাধ্যমে তার শরীরকু যেতিকি পরিমাণর প্রদূষক প্রবেশ করাউচি তাহা দূষিত খাদ্য বা জল তুলনারে কোন হব, বহু গুণ হয়ে যাব, ম্যানিফোল্ড, ম্যানিফোল্ড মানে মাল্টিপল টাইমস, অনেক গুণ, বুঝলা? কহিলি পা পরিমাণ, এয়ার ইজ এ মিক্সচার অফ গ্যাসেস কম্প্রাইজিং 78% নাইট্রোজেন, 21% অক্সিজেন অ্যান্ড লিটল লেস দ্যান 1% আর্গন টুগেদার উইথ 0.03% কার্বন ডাইঅক্সাইড। তাহলে এয়ার হচ্ছে, এয়ার মানে কোন, বায়ু, বায়ু হচ্ছে গোটে মিক্সচার বা মিশ্রণ, কাহার কম্প্রাইজ, কম্প্রাইজ মানে গঠিত হবা, কোন না 78% নাইট্রোজেন, 78% যবক্ষারজান, 21% অম্লজান, আউ 1% কম আর্গন সহিত অঙ্গারকাম্ল কেতে না 0.03%, এহাকু নেই বায়ু গঠিত বা বায়ু হচ্ছে এই সব গ্যাসর এক মিশ্রণ, এমতি হলে তাহলে এটা আইডিয়াল বায়ু, পলিউটেড নয়, ঠিক আছে। দিজ এলিমেন্টস মেক অফ 99.9% অফ ড্রাই এয়ার, তাহলে এই এলিমেন্ট গুড়িক, এই উপাদান গুড়িক, এ সমস্ত উপাদানর পরিমাণ কোন করে, ড্রাই এয়ার শুষ্ক বায়ুরে 99.9% মানে অলমোস্ট 100% বা প্রতিশত থাকে, বুঝলা? তারপরে কোন কৌচি অনলেস আজ লং আজ দিস কম্পোজিশন ইজ মেনটেন্ড দ্য এয়ার ইজ পিওর, যে পর্যন্ত এই কম্পোজিশন, এই এই কম্পোজিশন মানে গঠন, কোন না এতিকি পরসেন্ট যবক্ষারজান, এতিকি পরসেন্ট অম্লজান, এতিকি পরসেন্ট অঙ্গারকাম্ল, এতিকি পরসেন্ট আর্গন, এইটা মেনটেন রহুতব সে পর্যন্ত বায়ু নির্মল, দ্য এয়ার ইজ পিওর। ইফ দিস কম্পোজিশন ইজ অল্টার্ড, আই ডট ই মানে দ্যাট ইজ, দ্য অক্সিজেন লেভেল গেটস রিডিউস অর ইরিটেটিং গ্যাস এন্টার দ্য অ্যাটমোস্ফিয়ার, যদি এই যে কম্পোজিশন অছি, এই যে কম্পোজিশন আমি এবে দেখিলি এটি পরসেন্ট যবক্ষারজান, এটি পরসেন্ট ইয়ে, এই যে গঠন প্রক্রিয়া, কম্পোজিশন মানে গঠন, যদি বদলে যায়, চেঞ্জ হয়ে যায় বা অসন্তুলিত হয়ে যায়, অল্টার মানে বদলে যা, চেঞ্জ হবা, অসন্তুলিত হবা, ফর এক্সাম্পল অক্সিজেন লেভেল কমি যা, আউ ইরিটেটিং গ্যাস যেতিক সব অছি, অম্লজান হ্রাস হবা, আউ যেতিক সব অসুখিকর গ্যাস যেমতি কি অঙ্গারকাম্ল অদর সব বায়ুমণ্ডল যদি প্রবেশ কলে তাহলে বায়ু প্রদূষিত হয়েছি বলে কুহাযায়, বুঝিলা? দ্য এয়ার ইজ সেড টু বি পলিউটেড।
And inhalation of this polluted air can lead to respiratory disorder. Au ei jo polluted air ba dushito pradushito air ku jodi tumi inhale koribo jodi ehi pradushito bayu ku tumi sevan koribo tahale tumuku bibhinna respiratory disorder respiratory mane shwasakriya janito disorder mane rogo hobo বুঝিলা? Our air is being poisoned with the byproducts of an expanding technological society. আমার our air is being poisoned. Is being poisoned মানে একটা passive লেখা আছে. I am playing football. Football is being played by me. মুঁ ফুটবল খেলুছি. ফুটবল মো দ্বারা খেলা যাচ্ছি. এইভাবে ভাবে এক্সপ্যান্ডিং টেকনোলজিক্যাল সোসাইটি মিন্স এক্সপ্যান্ডিং দ্রুত ভাবে বৃদ্ধি পাওয়া বা এক সম্প্রসারণশীল টেকনোলজিক্যাল সোসাইটি মিন্স যান্ত্রিক জ্ঞান কৌশলর সমাজ আজকা ডেটে আমি সব টেকনোলজিক্যাল সোসাইটি আমি টেকনোলজি ইউজ করছি সব হ্যাঁ কি না যেহেতু আমি টেকনোলজিক্যাল সোসাইটি আমি গোটে তৈরি করছেন তাহলে এথিরু অনেক তার যে উৎপাদ বাহারুচি তার সব উপ উৎপাদ বা বাই প্রোডাক্ট ফর এক্সাম্পল তুমি ধান পেড়াইলে চাউল বাহারুচি বাই প্রোডাক্ট রে কোন আসুচি কুন্ডা বি আসুচি চষু বি আসুচি সেমতি যেতবেলে গোটে জিনিস তৈরি করা যায় সেতরো অলগা জিনিস মধ্য বাহারে গোটে প্রডক্ট সহ অন্য বাই প্রডক্ট বাহারে তাহলে এই যে দ্রুত ভাবে বৃদ্ধি পাওয়া যান্ত্রিক জ্ঞান কৌশল সমাজর এই যে উপ উৎপাদ বা বাই প্রডক্ট বাহারুচি এইগুড়া আমার বায়ুকু কোণ করুচি বিষাক্ত করুচি পয়জন করুচি এয়ার পলিউশন ইজ নথিং নিউ বট হোয়াট ইজ নিউ ইজ দ স্কোপ অ্যান্ড সিভিয়রিটি অফ এয়ার পলিউশন এয়ার পলিউশন ইজ নথিং নিউ বায়ু প্রদূষণ গোটে কিছু নূয়া কথা নুহ কিন্তু নূয়া কোন না দ্য স্কোপ অ্যান্ড সিভিয়রিটি অফ এয়ার পলিউশন সিভিয়রিটি মিন্স কুপ্রভাব স্কোপ মানে কর্ম পরিসর কিন্তু নূয়া কথা হচ্ছে কোন না বায়ু প্রদূষণর যে আগামী দিনরে বা যেভাবে ভাবে আমি দিনক দিন বড়ি চালিছন্তি তার স্কোপ বহুত অধিক স্কোপ মানে আরো অধিকরু অধিক বায়ু প্রদূষণ হব আউ তার কুপরি আউ তার কুপরিমাণ বা কুপ্রভাব বহুত অধিক বা বহুত খারাপ বুঝিলা সুযোগ এটি কিন্তু নেগেটিভ অর্থরে বাহুচি কিন্তু তার কর্ম পরিসর হ্যাঁ ওকে এতিকি থাউ আজি এয়াকু বাগি পড় নেক্সট ক্লাসে ফোন দেখিবা ঠিক আছে